লকটা ছাড়েন পালা তুই মাছ আয় বসে এই যে রাহুল একটা মাছ ধরছে দেখে তো ভাই দৌড় দিছে আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন রবিল ব্লগ। তো আজকে আসি হচ্ছে আপনার বংশাই নদীর যে যোগীর কোফা পয়েন্টে, সেই পয়েন্টে পিছনে একটি সাপ্লাই আছে। এটা অবশ্য আমাদের না, এটা আরেকজনের সাপ্লাই, এটা করা হয়েছে। সামনে দেখেন আরো অনেক বাইরা বসছে। তো এই পাশে আছে বাইরা, তো সবাই বসে ফেলতেছে। আমরা 3টা ছিপ ফেলছি। তো এই পয়েন্টগুলোতে মাছ খুব ভালো ওয়াশ করতেছে। তো দেখা যাক আজকে কি হয়। তো খাওয়ার সম্ভাবনা আছে মাছ আজকে। আসলে অনেক ঠান্ডা, যেহেতু শীত, অনেক বাতাস হচ্ছে আজকে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। তো হচ্ছে আজকে আমরা 5টা ছিপ নিয়ে আসছি। 3টা এখানে খেলতেছি, আর 2টা আমার ভাগনা ডান পাশে খেলতেছে কালীবাউসের জন্য। ছোট একটা কালীবাউস পাইছে। তো আমার একটা টান মিস হয়েছে, মাছটা বাঁচছিল, ছুটে গেছে। সাথেই থাকুন, দেখা যাক কি হয়। এই যে রাহুল একটা মাছ ধরছে। ছোট রাহুল বিশাল একটা মাছ ধরছে, যদিও কইছিলাম ছোট মাছ ধরিস না। হুদাই টানটা দিলি লাস্টে আয়া কয়টা বিনছে। রাহুল ধরে ফেলেছে মাছ। কালকেও ধরছিল একটা ছোট এরকম, আজকেও ধরছস। পেঁচ বাজে না, ওদিক দিয়ে খালি পার করে দে বসিটা ছোট ক্লিপ থেকে। ঠিক আছে, ওকে। এই রাহুল দেখা দেখা, একটু দেখা, তুইও ছোট মাছ ধরছিস ছোট। এই ভাই সেকেন্ড হিট, ভাইয়ের মাছটার সাইজ ভালো। টকবাত কোনটা লাগাচ্ছ ভাই? লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন, লুজ দিয়ে দেন। লকটা ছাড়েন। মাছ বড় ভাই, আরে বাজাই তো দেখেন ছেড়ে দিলে। আমি নি ভাই আপনার নিগা করি। আরে ভাই পালা তুই মাছ আয় বসছে মিডল। সুন্দর একটি কালীবাউস। মাঝখানে আল্লাহ মাছ নিয়ে গেল বেশি। আরেকটা রাইসটা আইছে মনে হয়। বেলাটা দেখি একটু। এই যে দেখতে না দেখতে হিট, আশা করি বিগ সাইজ। অনেকগুলো বসি বেচাই ফেলছে। এই তো চলে আসছে কাছাকাছি। দুঃখের বিষয় বসি বসি বাইজা ছোট মাছের বড় টান হয়। এই দুঃখজনক ব্যাপার, বাইজা যায়। এই যে আমাদের ছিপগুলো, দিন শেষ প্রায়। ছাটার মাথায় মানে ওইবার ছাটার ওইবার মাথায় মার। হ্যাঁ ছোট হ্যাঁ রে, যে বড় তুমি মাছ 3টা রাজা নষ্ট করলে খাই।
থাপড় দেওয়ার কানে নিছে যেভাবে বাসায় দিয়ে আবার টান দিছে হ্যাঁ একটা হিট করছে, দেখা যাক কি মাছ আছে। আশা করি বড় সাইজ কিছু হবে। এটা ক্যাসিং এ ঢুকাইলেন আবার আস্তে করে ছুটাই লইতেন ভালো হইতো। ছোট একটা কালকনির ছাউ। ও সেই উসাগর ধরেন ভাই একটু। আমরা সকালে যে ঘরটা দেখাইছিলাম ওই ঘরের মধ্যে আছি, বসে আছে আর লোকজন বাইরে আছে। যে আমরা আজকে পার্সেল খাবার খাচ্ছি, হোটেল থেকে একটা পার্সেল আনা হয়েছে। ডাল আছে, মাছের তরকারি আছে, সবজি সালাদ, মোটামুটি অনেক কিছু আছে। কাঁচামরিচও পাইলাম একটা, তো খুবই ভালো। তো মাছ দিয়ে আমরা এটা কি তড্ডায় মাছ দিয়ে খাবার খাচ্ছি আমরা আজকে। মাছ পাই কিন্তু যেটার মধ্যে ভোর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো টান টুন হয়নি। দুপুরে পর হওয়ার সম্ভাবনা আছে, এখানে মূলত দুপুরে পরে টান হয়। তো খাওয়া দাওয়া করে আমরা আবার মাঠে নামবো, তো সাথেই থাকুন, দেখা যাক কি হয়। এইমাত্র ভাই একটা হিট করলো। দুঃখের ব্যাপার হচ্ছে ভাই কিন্তু খাবার খাচ্ছিল, এই দেখেন আধুরা খাবার এখানে আছেই। ভাই খাবার রেখে কিভাবে যেন দেখে ফেলছে, দেখে তো ভাই দৌড় দিছে। খাওয়া হয়েছে না? তুমি হাত ধুয়ে ফেলো। আরে হাত তো দুই কাকে ক্যাচিং পরে। আরে এটা কি রিটা মাছ ভাই ভাত খাইতে খাইতে ধরছে। আসলে কি বলবো, আপনি ভাত খাইতে খাইতে দেখলেন কেমনে ভাই? না তুন তো তলা নইছিল, হাত খাইতে ফেললো, বুঝতে পেরেছি। সেটা আরো বড় হয় না? আমি একটা ছোট পাইছিলাম। কি করলে গান গাইব? কেসিং করবেন না টান্দা উঠে নেবেন? কেসিং করলে তো আমার দাওয়া একটা ভালো সাইজ করছে না এদিকে। এই যে বাইক না আবার হিট করছে, বিগ সাইজ হিট। জানেও না যে হিট হয়ে রয়েছে, কারণ খালি ঘুমায়, এর লেগেও কিছু বুঝে না। ভাই যোগীর গুফার অবস্থা কি? খুবই সুন্দর, চমৎকার অবস্থা। কোনো মাছ ধরার মতো কোনো আবহাওয়া হয় না, এর থেকে আর ভালো কি হইতে পারে? সারাদিন বসে রয়েছেন, কোনো ওঠানোর প্রয়োজন নেই, বুঝছেন? ভালো না ব্যাপারটা? বসে টসি বাজে ভাই, বসি প্রচুর কাটে ভাই, বসি প্রচুর কাটে। এটাকে মনে হলো একটা কাকড়াই টানলো। অপরন্ত ভাই মাছের শেষ নাই, খালি সারাদিনে কোনো টান নাই, ঠিক আছে? এই হলো বর্তমান অবস্থা। তাহলে কি আগামী বছর হবে, কেউ কোনো টান পায় না? মাছ আগামী বছর হবে আবার। এই বাইরে কয়টা মাছ আছে? এই নেট কোনটা জানি ভিজা বেশি, ডাইনে টানা বামের ডা হয়। এই যে ছোট ছোট কালীবাউস, ভাই কালীবাউস কয়টা হয়েছে জানি? 3টা কালীবাউস আমাদের আজকে। প্রধান আকর্ষণ রিটা মাছ, আর যোগীর গুফার মাছ হচ্ছে
সুতার মধ্যে পাচ্ছে না, সেই করে দেন। সাকাল কিসের না সাকার ফিশ। বড়শিটা সবাই যা গেল, একটু বড়শিটা পাইল করে রাখি আবার। টুনটা বেশি পিছনে গেল গা, টুনটা সামনে এনে দিলাম। আচ্ছা ভাই কি অবস্থা ভাই, কয়টা পাইছেন? খুবই বাজে পরিস্থিতি। পরিস্থিতি যেগুলো নেট, এখানে কয়টা মাছ আছে? আছে 2-3টা দেখেন। এখানে একটা ভাই, এই যে ছোট একটা কালীবাউস, আর এখানে একটা রিটা মাছ আছে, বিশাল বড় নেট। এই যে রিটা মাছটা, যেটা আপনারা না রিটা মাছ, এটা কালীবাউস। এই যে রিটা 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 রে পাইছি। ডাক দে ডাক দে একটু ডাক দে, ডাক দে ডাক দে ডাক দে ডাক দে। এটা তো ডাকে না ভাই, তাহলে শুকনো উঠে ওরে, ডাক ডাক ডাক, হালা ডাকে না। তো এই হচ্ছে ভাই আজকে কয় তারিখ জানি ভাই, 19 না, আজকে 19 তারিখের আপডেট যোগীর গুফার। তো হচ্ছে মাছ একদমই হিট হয় নাই, মাছ কারোই হয় নাই, আমরাও পাই নাই, কেউ পায় নাই, মোটামুটি বেশ কয়েকজন, কিন্তু কেউ মাছ পায় নাই। মাছের ওয়াশ আছে মোটামুটি, ওই যে একটা মাছ ওয়াশ কাটলো দেখেন। কিছু বড় বড় সাইজের মাছ ওয়াশ কাটে 15-20 কেজি তো হবেই, কিন্তু খায় না। চাইলে নির্দ্বিধায় যে কেউ আসতে পারেন, এর পিছনে ছাপড়া আছে, এখানে বসতে পারেন, ট্রাই করতে পারেন মাছ ধরার। আমরা তো আসলে মাছ পেলাম না, তাই বলে আপনিও পাবেন না, এর কোনো নিশ্চয়তা নাই, আপনি পাইতেই পারেন মাছ। তো ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম মাছ ধরার মাছ ধরার ইনফরমেশনমূলক ভিডিও দেখতে এবং মাছ ধরা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই তো টাটা দিয়ে দেন।